ওয়াও! হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা এখন চলে এসেছি কুয়ালালামপুর বার্ড পার্কে। খুবই সুন্দর বার্ড পার্কটা। এর আগে আমি আমার হাজবেন্ডের সাথে আসছিলাম, এখন বাচ্চাদের নিয়ে আসলাম। মা, কি দেখতেছো? এখানে বার্ড পার্কে হচ্ছে অ্যাডাল্ট 85 রিঙ্গিত করে, আর চাইল্ড হচ্ছে 60 রিঙ্গিত করে টিকিটের প্রাইস। তো 7টার সময় বন্ধ হয়ে যাবে। আমরা এখন ভিতরে যাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক ভিতরটা কতটা সুন্দর। আমার ছেলেটা অলরেডি ঘুমিয়ে পড়েছে। আয়েশা এখন প্রথমে ঢোকার আগেই তো একদম অস্থির হয়ে গেছে মাছগুলো দেখে, সে আর ভিতরে যাবে কি। এখন ভিতরে যাব, ঢুকবো। দাতারাং সালামাত দাতারাং হচ্ছে ওয়েলকাম। তো আয়েশা এখন যাও যাও। ইয়েস, পাটকে খেতে দিচ্ছে, ও পপকর্ন খাচ্ছে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আরিশা, দুইটা বক দেখা যাচ্ছে। এই যে ছোট্ট একটা কিউট বক, দেখেছো মা? আরিশা পিকক দেখে মানে খুব এক্সাইটেড। ওকে, আরিশা ভয় পাইছে। এত পরিমাণে ময়ূর, ও মাই গড। আরিশা সব সারা, আমার মেয়ে তো পুরো এক্সাইটেড, ওদেরকে পপকর্ন খাওয়াইতে, নিজের জন্য পপকর্ন আনতে যে সেই পিপকর্ন খাওয়াচ্ছে। এই যে একটু পর পর বলে মাই পপকর্ন। ওকে ম্যাম, চাও। একটু সামনে থেকে দেখাই। আইসা পপকর্ন নিয়ে আসছে। আমি আসি, এই যে আমি আসি, এই যে এই যে এই যে ওয়াও, ওয়াও। খাবার দি, খাবার দি, খাবার। দাও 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 দাও। আইসা ভয় পাইছে। খাবার দাও দাও। পিকে মারো, জোরে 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 দাও, জোরে জোরে জোরে। হ্যাঁ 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 হ্যাঁ, দি পারো। উট পাখি। এই যে উঠে গেছে গা। এটা দিও না, এটা দিও না, আইবো না, আইবো না। দিস না এটা। এই যে না না, আসবো আসবো, সর সর, আসবে না। ঠিক করে ধরা ধরি।
খাবে আব্বু আসি বলো আয়েসি ভালো আয়েস পুরো এক্সাইটেড। ভালো আরিশা ভয় পায় আপনার আচ্ছা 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 পড়ে যাবে কিন্তু। এই বক ছেড়ে দেবো পাগল হয়ে আয়েস পুরো এক্সাইটেড বক দেখে। আলো আগে অনেক সুন্দর ছিল রে, আগে আমি যখন আসছিলাম আমি তোরা দেখাবো না ভিডিও। আবো আবু আবু এই যে ও আরিশা খাচ্ছে তো বক, আরিশা পপকর্ন দিচ্ছে বকগুলোকে, সবাই খেতে আসবে দেখো তো। ওয়াও কাচ্ছে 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 এই তো ঠিক আছে খাবার ঠিক আছে দাও দাও খাবার দাও ওয়াও ইয়েস এটা এটা দাও পিঠা মারো পিঠা মারো সে বককে পপকর্ন খাওয়াচ্ছে, এর জন্য অনেকগুলো বক তার পাশে এসে পড়ছে অলরেডি। ইয়ে রে শুধু ময়ূরের ভয় আর কিছু না বাংলা পানি পড়তেছে ছেলে কি খুশি। ওরা জায়গায় জায়গায় এরকম ঝর্ণা দিয়ে রাখছে, কারণ হচ্ছে তো পাখিগুলো ছাড়া যেন ওরা পানি খেতে পারে। ছোট্ট একটা বক। ছেলে কি খুশি, ছেলে অদ্ভুত এনজয় করতেছে। ওকে হ্যাঁ পিকক দুইটা রাখা মাত্র। মাম্মি পপকর্ন ফিশ খায় না মা। Wow, Aisha. Oh no. Aisha এত সাহস, ও মাই গড, সে পারলে। আরে বাবা বাবা ইস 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 আর ধরে থেকে রাগ করে আরে বাবা বাবা আইসে সাহস, এই ধরনের উট পাখি আছে।
বিশাল বড় একটা বক এখানে বসে। আব্বু আব্বু আয়াস আয়াস সাংঘাতিক সুন্দর একটা জায়গা। আমার ছেলে মেয়ে খুবই এনজয় করছে, সাংঘাতিক জায়গা। আচ্ছা থেকে তার মামা পিককে সরাই দিচ্ছে, বলে যাও যাও যাও। Done. চল। তো আজকে এই পর্যন্তই। অনেক সুন্দর বার্ড পার্কটা, আসলে অনেক সুন্দর। কেউ যদি কুয়ালালামপুরে আসেন অবশ্যই বার্ড পার্কে ঘুরতে আসবেন। মানে বাচ্চা থাকলে তো অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসবেন। বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য, মানে ওদেরকে ফান করার জন্য খুব সুন্দর একটা জায়গা। তো আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ। Wow. लागल হয় নাকি দাদু? जब से मेरा दिल तेरा हुआ, पूछो ना मुझको मुझे क्या हुआ, अब तेरी बाहों